মাঝে মধ্যে আপনারাও এই প্রকৃতির মাঝে ঘুরতে আসবেন। প্রকৃতিকে আসলে আমাদের মনের যত দুঃখ কষ্ট যেগুলো থাকে না, সেগুলো আসলে দূর করে দেয়। প্রকৃতি দেখবেন যে প্রকৃতি দেখলে আমাদের মনের যে কষ্টগুলো সেগুলো আর থাকবে না। আমরা মাঝে মধ্যে এরকম ঘুরি, সেটা হলো যে প্রকৃতি দেখলে প্রকৃতির স্বাদ নিলে ভালো লাগে। আকাশটা খুব সুন্দর, আজকের জায়গাটা খুব সুন্দর। একসময় এই জমি যখন বাঁশবাগান ছিল এই জমিতে, তখন এই এলাকায় মানুষজন ছিল না। এখন এতটা পরিবর্তন হয়েছে, যেগুলা মানুষের বসত বাড়ি হয়েছে, মানুষ রেগুলার এই জায়গায় আসে ঘুরে। মানুষের আসলে প্রকৃতি যে জায়গায় আছে সে জায়গায় মানুষ আসবে, ফুল আসবে, ফুল আসলে মানুষ আসবে, এটাই আসলে নিয়ম। মানুষ কর্মব্যস্ততার মাঝে থাকার পরেও সে মাঝে মধ্যে ঘুরতে আসে প্রকৃতির মাঝে, সে যাতে একটা সময় কাটে। সারাক্ষণ আমরা সেই চার দেয়ালে বন্দি থাকি, বন্দি থাকার পরে আমরা যখন এই প্রকৃতির মাঝে আসি, তখন না আসলে যত কষ্ট হোক সে কষ্টটা থাকে না, কষ্টটা আমাদের শেষ হয়ে যায়। এই আসলে আল্লাহর সৃষ্টি এই জিনিসগুলো দেখলে। দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর বাতাস। আমরা এই যে এসি রুমে থাকি, এসি রুমে থাকলে আসলে এসির বাতাস শান্তি নাই। একটা কথা আছে না যে গাছপালাতে নাইরে শান্তি আছে গাছপালায়, সেরকমেরই এই যে আল্লাহর সৃষ্টি, সেগুলো কত মজার। যে একটা বাতাস কত সুন্দর লাগে, সেটা আমরা শুধু এই প্রকৃতির মাঝে আমরা যদি নিজেরা বিলিয়ে দিতে পারি, তখনই আমরা বুঝতে পারি। দেখি তাহলে আমরা সামনে যাই। কত সুন্দর রাস্তা, রাস্তা ঘুরে আস্তে আস্তে বাতাস খাইতে খেতে যদি আমরা আগাই, খুব ভালো লাগে আসলে। টাকা টাকা পয়সা মানুষের কতদিন থাকে? আপনি যত টাকা পয়সা ইনকাম করলেন, সেটা আসলে কিছুদিন পর আপনার মরার পরে আপনার সেটা থাকবে না। আপনার ছেলে আত্মীয় স্বজন তারাই ভাগ পাবে, কিন্তু আপনি কি করলেন? আপনি কষ্ট করলেন, আপনার কষ্ট করার পরে সে আপনার টাকা আপনি যদি ভোগ না করে যেতে পারেন, তাহলে সেই টাকা যখন কী হবে? আর যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সাথে থাকেন, তাহলে আপনার সেই টাকাটা আপনি কিছুটা হলেও যে প্রকৃতির সাথে ঘুরে ফিরে আপনি যদি জীবনটাকে উপভোগ করে যেতে পারেন, তাহলে কিন্তু আর জীবনের কোনো কষ্টটা থাকে না। আপনি সারাদিন কর্মব্যস্ততায় থাকেন, সমস্যা নেই, আপনি মানুষকে কাজ করতে হবে, কিন্তু কাজ করার ফাঁকে ফাঁকে যে আপনাকে এই যে পরিবেশ দেখতে হবে, এই যে প্রকৃতি কত কি আছে, আল্লাহর যে অপরূপ সৃষ্টি, এগুলো যদি আপনি না দেখেন, এই এত টাকা পয়সা ইনকাম করে আপনার কী হবে? আপনি টাকা ইনকাম করেন, আপনার ফ্যামিলি নিয়ে একটু সময় দেন, দেখবেন আপনার পরিবারে আর কোনো অশান্তি থাকবে না, পরিবারটা সব খুব সুন্দরভাবে চলবে, কোনো ঝাই ঝামেলা হবে না। তাই আমরা মাঝে মধ্যে পরিবেশ দেখতে আসবো, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আর মন ভালো হলে দেখবেন যে আসলে টাকা খরচ করতে পারে, সে টাকা ইনকামও করতে পারে, এটাই আসলে নিয়ম। আপনি যদি টাকা খরচ করতেই ভয় পান, তাহলে আপনি ইনকাম করার যে সেই একটা আগ্রহ বা আপনার যে আপনার দিতে হবে, সেটা আপনি পারবেন না। তখন আপনার টাকা খরচ হবে না, আপনার ইনকামও ওরকমই থেকে যাবে। আপনি টাকা খরচ করেন, দেখবেন অটোমেটিকলি আপনার টাকা ইনকাম করার সোর্সটা অটোমেটিক বেরিয়ে আসবে। যে আপনার একটা টার্গেট থাকবে যে আমার এই টাকা খরচ হচ্ছে, তাহলে আমার এই টাকা তো ইনকামও করতে হবে, তাই না? আপনি যদি ইনকাম না করেন, তাহলে তার খরচ হবে না। এখন যখন মেন্টালিটি আপনার কাজ করবে যে আপনার টাকা খরচ হচ্ছে, আপনি ঘুরতেছেন, আপনার প্রকৃতি ভালো লাগছে, তখন মোটামুটি অটোমেটিক আপনার টাকা ইনকাম করার জায়গা আপনি নিজেই বের করে নিয়ে। তো আল্লাহ বলছে যে বাবা তুমি সারাদিন কাজ করো, আমার ইবাদত করো, তুমি ঘুরো, তোমার যে আমি কিছু চাই না, আল্লাহ কিন্তু আমাদের কিছু চায় না। ধন্যবাদ। আমরা রংপুর মার্কেট চলে এসেছি, চাই রংপুর মার্কেটে আমরা ভিতরে যাচ্ছি এক ভাইয়ের কাছে। ভাই আছে সে জায়গায়, যে ভাইয়ের কাছে বাইরে দেখতে যাবো আমরা। যতটুকু গল্প করলাম ফার্স্ট ব্লগ হিসাবে, ভুল টুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যতটুকু মনে আসছে ততটুকু বলছি, বাইরের কিছু বলি নাই। সবাই ভালো থাকবেন আশা করি। আর আমাদের মধ্যে এরকম প্রকৃতির মাঝে একটু ঘুরবেন, ভালো লাগবে।